আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি ওয়েল্ডিং মেশিন সার্ভিস করে দেখাবো। এখানে একটা ওয়েল্ডিং মেশিন যা 400 এমপিআর থাকার কথা আছে, 341 পর্যন্ত এটা হাইস্ট। যে আপনার কোনো মেশিনটা দ্বারা কোনো আউটপুট দিচ্ছে না, তা সব ঠিক আছে, কিন্তু ভোল্টেজটাও আপনি এমপিআরটাও কমে গেছে এবং কোনো আউটপুট নেই, তার মানে ঝালাই হচ্ছে না আর কি। ফ্যান ডিসপ্লে সব ঠিক আছে, জাস্ট কোনো ইয়ে হচ্ছে না। এটা আমি আজকে আপনি দেখাবো কীভাবে সার্ভিস করতে হয়, সার্ভিস করে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, এটা আপনার সার্কিটের ওয়েল্ডিং মেশিন। এই দেখেন অলরেডি আমি খুলে ফেলেছি আপনাদের সামনে। পুরো মেশিনটা আপনি সার্ভিস করে দেখাইতেছি কীভাবে কী সমস্যা হয়। এটা আপনার 400 এমপিআরের ওয়েল্ডিং মেশিন। এটা কারেন্ট জ্বালাইয়ের জন্য আপনি বেটার। এখন বর্তমানে এটা আপনার বেস্ট কোয়ালিটি বললে চলে, এটা এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে। এখানে আমি পুরো সার্কিটটা ওপেন করে ফেলেছি। এটা দেখছেন আইজিবিটি আর কি খুলে ফেলেছি অলরেডি, যেটা নষ্ট হয়ে গেছিলো। এটা আপনার দুইটা আইজিবিটি রয়েছে সিঙ্গেল বাটে। এই যে দেখতে পাচ্ছেন আপনি নতুন দুইটা দেখাইলাম, এখন পুরাতনটা। এই যে আপনার দুইটা আইজিবিটির পয়েন্ট দুটো, এই একটা দেখতে পাচ্ছেন আইজিবিটির পয়েন্ট। এই দুইটা জায়গায় আপনার আইজিবিটি চেঞ্জ করতে হবে। এখানে এটা আমি সুন্দরভাবে আর কি যত্ন সহকারে এটা চেঞ্জ করে দেখাবো সুন্দর। এই যে ভিউয়ার্স দেখেন আমি অলরেডি লাগিয়ে ফেলছি হিট সিংয়ের সাথে আপনার আইজিবিটি দুই পাশে দুই প্রান্তে দুইটা আপনার আইজিবিটি ইউজ করা হয়েছে। এই এক প্রান্তে এইটা, অপর প্রান্তে আপনার এইটা, দুইটা হিট সিংয়ের সাথে দুইটা আইজিবিটি লাগানো হয়েছে। দেখছেন খুব সুন্দরভাবে যত্ন সহকারে লাগানো হয়েছে, যাতে কোনো পয়েন্ট ডিস্টার্ব থাকলে কিন্তু আপনার পুনরায় আবার নষ্ট হয়ে যাবে। তাই খুব কেয়ারফুলভাবে কাজ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন অপর প্রান্তে এবার দেখাবো ওয়েল্ডিং মেশিন 400 এমপিআরের যে কোনো সার্কিটের সিঙ্গেল পার্টের। এখন বর্তমানে এটাই প্রচলিত বেশি, বর্তমানে বাজারে এটাই আপনার রানিং মেশিন দেখতে পাচ্ছেন। এবার আমি লাগানো হয়ে গেছে পুরো ডিসপ্লে সহকারে মেশিনটা আপনি এখন আমি সুন্দরভাবে লাগিয়ে ফেলছি। লাগানো হয়ে গেল, এখন আমি আপনার অন করে দেখাবো মেশিনটা। এটা দেখতে পাচ্ছেন আগে ছিল 341 পর্যন্ত হাইস্ট, এখন চলে এসেছে 410। তার মানে আপনার 400 এমপিআর থেকেও আপনার 10 এমপিআর বেড়ে গেছে, কারণ এটা আইজিবিটির সমস্যা ছিল। আইজিবিটির সাথে আর আপনার ডায়োডের রেজিস্টারের সমস্যা থাকার কারণে এটা হয়েছিল। এখন আপনার পুরা ভোল্টেজটা এবার এখন পাবে। এখন যে কোনো আপনার কারেন্ট জ্বালাই করতে পারবেন, 400 এমএম পর্যন্ত আপনার ফোর্স দিয়ে রডটা গালাইতে পারবেন। কারণ আমি দেখাচ্ছি আমি একা মানুষ, তো এর জন্য এই যে দেখতে পাচ্ছেন আপনার এখন 51 ভোল্টেজ পর্যন্ত চলে এসেছে। আর আপনি ডাইরেক্ট লাইনে দিলে, এটা আমি সিরিজ লাইনে চেক করতেছি, তাই ডাইরেক্ট লাইনে দিলে এটা আপনার 70, 75, 90 এরকম চলে আসবে। আর দেখছেন ডিসপ্লে দেখছেন 410 এমপিআর চলে আসে। ভিউয়ার্স, আমাদের ঠিকানা বলছে বিশ্বাস স্কিল অ্যান্ড হার্ডওয়্যার ও সার্ভিস সেন্টার। এটা গাজীপুর বগুড়া বাইপাস বাসন সড়ক। এখানে আপনি সকল ধরনের ওই সার্কিটের ওয়েল্ডিং মেশিন সার্ভিস করা হয়, এবং যে কোনো আপনার পাওয়ার টুলসের যে কোনো মেশিন এখানে যত্ন সহকারে সার্ভিস করা হয়। আমার দোকানে আমি ওয়েল্ডিং মেশিন বিক্রি করি, এবং নতুন যে কোনো হার্ডওয়্যারের পণ্য আপনার লাগলে আপনি চাইতে পারেন। দেখতে পাচ্ছেন